যেহেতু তোমার সকল প্রয়োজনে আমাকে ডাকার আগেই পাচ্ছ, তাই তোমার সাথে আমার লেপ্টে থাকার মর্মটা তুমি বুঝতে পারছো না। তোমার সকল কথা, সকল ব্যথা বলার জন্য আমাকে পাশে পাচ্ছ বলেই তুমি আমার গুরুত্বটা অস্বীকার করে যাচ্ছ অবলীলায়। যেদিন তোমার এই ব্যস্ততার অজুহাত, আমার প্রতি উদাসীনতা, আমাকে তুচ্ছ ভাবা, ছোট করে দেখা, এসব সহ্য করতে না পেরে চলে যাব, তখন তুমি ঠিকই বুঝবা। তুমি বুঝবে তুমি সেই মানুষটাকে হারিয়েছ, যে মানুষটা নিজের থেকে তোমায় নিয়ে বেশি ভাবতো। মিলিয়ে নিও। আর জানো তো, যে অভিমান করে কোনো অভিযোগ ছাড়াই হারিয়ে যায়, তাকে আর ফিরিয়ে নেওয়া যায় না, কখনোই যায় না। আমার নীরবতা যার মনের চৌকাঠে কড়া নাড়াতে পারেনি, আমার চোখের জল যাকে বিন্দুমাত্র ভাবায়নি, আমার মন খারাপে যে পাশে বসে ভরসার বদলে দিয়েছে রিক্ততা, আমার খারাপ থাকায় যার কিচ্ছু যায় আসেনি, তাকে দরকার নেই আমার, একেবারেই দরকার নেই। আমি চাই না সে থাকুক। আমার হাসিতে আর না কান্নায়, আমার কল্পনায় আর না বাস্তবে। সে আমার ঘৃণার থাকারও যোগ্যতা রাখে না। খুব বেশি মানুষের দরকার নেই জীবনে, অল্প স্বল্প থাকুক, যারা বুঝবে, বোঝাবে, মন খারাপের সঙ্গী হবে, চাঁদ দেখায় পাশে থাকবে, হোঁচট খেলে হাতটা ধরবে, উঠিয়ে নেবে, দু গাল ধরে বলবে ভয় নেই, হাত বাড়ালেই তুমি আমায় পাবে। ঠিক এরকম একটি মানুষ থাকলেই হবে। আমার মনে হয় সবার একজন নিজের মানুষ হোক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই একজন মানুষ, যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত, যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র অথচ শুধুই নিজের, যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকেই না পেলে সেই অপূর্ণতা যে কতটা ভয়াবহ। সবার একজন নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়, যাকে ইচ্ছে মতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে, যে বুঝবে সবটা, জোনাকির আলোয় ঝলকানিতে যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে।